আশা করছি বন্ধুরা সবাই ভালো আছো। তো পাখিগুলোকে খাবার দিয়ে দেওয়া হলো। তারপরে দেখেন খাওয়ার জন্য কতগুলো পাখি চলে আসলো। পাখিগুলো সব খাবার খাচ্ছে, আবার ভয় পেয়ে উড়ে যাচ্ছে, আবার আসতেছে। এরকম করে পাখিগুলো সব খাচ্ছে, উঠতেছে, আবার আসতেছে। এই সবগুলো উড়ে চলে গেল, আবার চলে আসবে সবগুলো। তো দেখেন এখানে কত পাখি, এই যে সব চলে আসতেছে আবার খাওয়ার জন্য। এখানে অনেক পাখি। তো আপনাদের কমেন্ট করে বলবেন এখানে কি কি পাখি আছে আর কতগুলো পাখি আছে। দেখি কে বলতে পারে এখানে কি কি পাখি আছে আর কতগুলো পাখি আছে। তো এরকম পাখির ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওতে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসায় সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্ট করে বলবেন।